সুপ্রভাত, ওয়েলকাম ফিজিও সুপ্রিয়, জয় হিন্দ, বন্দে মাতারাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকে ছোট্ট 1 মিনিটে কিভাবে হিক্যাপ বা হেঁচকি যাদের হয় বাড়িতে, কিভাবে 1 মিনিটে আপনি ব্যায়াম করে, ঘরোয়া ব্যায়াম করে কিভাবে কমাবেন তার ছোট্ট জিনিসগুলো উপস্থাপন করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আপনাদের আমাদের বুক এবং পেটের মধ্যিখানে একটা আর্ট শেপে ডায়াফ্রাম বলে থাকে। এই ডায়াফ্রাম মাসেলটা কি হয়, স্টমাক এবং লাংসকে বিভক্ত করে। এই ডায়াফ্রাম কন্ট্রাকশন হলে তবেই হেঁচকি বা হিক্যাপ হয়। এই ডায়াফ্রাম কন্ট্রাকশন কেন হয়, তার কারণ হচ্ছে যে আমরা স্পাইসি, জাঙ্ক ফুড, সুগার দেওয়া কোল্ড ড্রিঙ্কস বা হার্ড ড্রিঙ্কস যদি অতিরিক্ত পরিমাণে খাই, বা আপনারা যদি কন্টিনিউ তাড়াতাড়ি খেতে থাকলেন এবং গিলে খেতে থাকলেন, ভালো করে চিবিয়ে খেলেন না, তখনই কিন্তু এই হেঁচকি বা হিক্যাপ আসতে পারে। তো এই হেঁচকি বা হিক্যাপের সুরাহা আছে। তো সেই এক্সারসাইজগুলো আপনাদের প্রতিটা এক্সারসাইজগুলো দেখাবো, সেগুলো মেনটেন করুন। যদি ভালো লাগে প্রচুর সাবস্ক্রাইব, শেয়ার করবেন। ওকে, ফার্স্ট এক্সারসাইজ, যে আপনারা নাক দিয়ে জোরে নিঃশ্বাস নিন, 10 গুণুন ছেড়ে দিন। এতে CO2 লেভেল শরীরে বাড়লো এবং ডায়াফ্রাম কন্ট্রাকশন হলো। এর ফলে আপনার ডায়াফ্রাম রিল্যাক্স হলো। এতে হেঁচকি বা হিক্যাপ কিছুটা হলেও বন্ধ হতে পারে। সেকেন্ড এক্সারসাইজ, যে আপনারা যদি এতেও না কমে, তখন আপনারা কি করবেন, তখন আপনারা 1 গ্লাস জল খাবেন, বা আপনারা কি হবে যে আপনারা গার্গেল করতে পারেন। তার ফলে কি হবে যে স্নায়ুতন্ত্র বা নার্ভ স্টিমুলেন্ট হবে এবং ডায়াফ্রাম কন্ট্রাকশন হবে। তাতে ডায়াফ্রাম রিল্যাক্স হওয়ার ফলে আপনার হেঁচকি বা হিক্যাপ কমতে পারে। থার্ড হচ্ছে যে আপনার বাড়িতে গুড়, চিনি বা মধু থাকতে পারে, সেটা খেয়ে নিন। ঠোঁটে যে নার্ভ রয়েছে, নার্ভে সেটা স্টিমুলেন্ট হবে এবং ডায়াফ্রাম কন্ট্রাকশন হবে। তার ফলে আপনার কিন্তু অনেকটাই হেঁচকি বা হিক্যাপ কমতে পারে। ফোর্থ এক্সারসাইজ ভেরি ইম্পর্টেন্ট। এতেও যদি না কমে, তখন আপনি আপনার দুটো ফিঙ্গার মানে ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে এইখানে জোরে প্রেসার দিন। প্রেসার দিয়ে এরকম ভাবে গিলতে থাকুন। এর ফলে কি হবে, আপনার যেই টিপে রেখেছেন এখানে, তার ফলে কি হবে, ভেগাস নার্ভ স্টিমুলেন্ট হবে এবং তার ফলে আপনার রিফ্লেক্স কন্ট্রাকশনের ফলে ডায়াফ্রাম রিল্যাক্স হবে, হেঁচকি বা হিক্যাপ বন্ধ হবে। লাস্ট এবং মোক্ষম দাবাই হচ্ছে যে যদি এতেও না কমে, তখন ছোঁয়া বাড়িতে আছে, ছোঁয়াটা ফোলানোর চেষ্টা করুন। বা আপনি এইটা রয়েছে, আপনি যে কোনো জায়গায় কিনে নিতে পারেন, এটাকে বলে স্পাইরোমিটার। এটা দিয়ে ফু দিন 10-15 বার। এতেও CO2 লেভেল আমাদের শরীরে বাড়বে এবং তার ফলে ডায়াফ্রাম রিল্যাক্স হবে এবং তার ফলে আপনার হেঁচকি বা হিক্যাপ বন্ধ হবে। এই সব বিভিন্ন কারণে আমাদের কিন্তু এই প্রবলেম আসতে পারে। তো এরপরেও যদি আপনার 14 থেকে 15 ঘন্টা যদি কন্টিনিউ এই হেঁচকি হিক্যাপ হয়ে থাকে, তাহলে কিন্তু ইমিডিয়েটলি আপনি অতি অবশ্যই কিন্তু আপনারা ডক্টরের কাছে যাবেন বা হসপিটালে যাবেন। কারণ এটাকে ফেলে রাখবেন না, এটাকে নেগলেক্ট করবেন না। বিভিন্ন শরীরে বিভিন্ন রকম প্রবলেম আসতে পারে, হার্টেরও প্রবলেম আসতে পারে। তো এটাকে নেগলেক্ট করবেন না। এটা ভালোভাবে আপনি প্রথম ইনিশিয়াল স্টেজে এইগুলো দেখুন। যদি এটা বেটার ফিল করেন তাহলে ওয়েল অ্যান্ড গুড, নাহলে যদি এই জিনিসটা অ্যাগ্রেভেট করে অতি অবশ্যই ডাক্তার দেখান। এবং যদি এই ছোট ছোট টিপস গুলো যদি আপনাদের খুব ভালো লাগে, তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সতর্ক থাকুন। নমস্কার।